guys, Assalamualaikum. It's me, Kuriatul Ain, and welcome back to my channel. আমার বেশ কয়েকদিন ধরে ফুচকা খাওয়ার অনেক ক্রেভিং হচ্ছিল। আজকে ফাইনালি আম্মুকে বললাম যে আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে চলো। আম্মু একদম রাজি হয়েছে খুব তাড়াতাড়ি। তো আমিও দেরি না করে চলে আসলাম রেডি হয়ে নিছি। এটা আমার ফাইনাল আউটফিট। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো একদম দেরি না করে আমরা এখন বের হয়ে পড়তেছি। তো যেহেতু বাইরে যাচ্ছি তাই ভাবলাম কেন একটা মিনি ব্লগ করা যাক। ব্লগ করে না হয় আপনাদেরকে দেখাই আমরা কি করি। তো যা ভাবা তাই কাজ, ব্লগ করা শুরু করে দিছি। আমি বাসা থেকে বের হয়ে পড়ছি, হয়ে দেখি রোড লাইট নাই। ইভেন আমাদের রোডটাতে কোনো রিক্সা কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না, একদম ফাঁকা ছিল রোড। আর এইদিকে আমাকেও অন্ধকারের মতো দেখতে একদম পুরাই ভূতের মতো লাগতেছিল। তাই ভাবলাম একটু আলোর দিকে ঘুরে আপনাদেরকে দেখাই লিটারালি আমাকে কেমন লাগতেছিল। সেটা ভাববেন না আমি একজন ভূত। যাই হোক, রোডের উপর চলে আসছি, একদম ফাঁকা ছিল রাস্তা, কোনো রিক্সা ছিল না। ওখানে একটা রিক্সা দেখা যাচ্ছিল, ওই মামাকে আস্ক করলাম, বাট ওই মামাটাও স্যাডলি যাবে না, ওনার নাকি অন্য প্যাসেঞ্জার আছে। তাই কি আর করার, হাঁটতে হাঁটতে মেন রোডের দিকে যাচ্ছি। ওখানে রিক্সা পাওয়া যায় অলওয়েজ। তো আমি আম্মু সবাই হাঁটতে হাঁটতে রিক্সার দিকে যাচ্ছিলাম। তো রাস্তার মধ্যে রিক্সা পেয়ে গেছি। তো এক এক করে আমি উঠে পড়লাম। দেন আমার ছোট্ট বোন আসলো, দেন আম্মু চলে আসবে। এখন আমরা যাব ফুচকা খেতে। বের হয়ে পড়ছি, রিক্সাও চলা শুরু হয়ে গেছে। আস্তে আস্তে যাচ্ছি। আমার কাছে সব সময়ের মধ্যে সন্ধ্যাবেলাতে ঘুরতে বেশি ভালো লাগে। চারিদিক অন্ধকার হয়ে থাকে, শুধু কিছু কিছু লাইটের কারণে রাস্তাটা একদম আলোকিত, আকাশ একদম তারা দেখা যায়, চাঁদ, সব মিলে ভালোই লাগে। এজন্য আমি মোস্ট অফ দ্য টাইম ট্রাই করি সন্ধ্যার দিকে বের হওয়ার, কারণ এটা আমার অনেক বেশি ভালো লাগে। আর দেখতে দেখতে ফুচকার প্লেসটাতে চলে আসছি। এখানে একসাথে অনেক কয়টা দোকান ছিল ফুচকার। এখানে সব ফুচকার দোকানগুলো একসাথে বসে। তো আমরা প্রথম যেটা স্টল ছিল ওটাতেই নেমে পড়লাম। তো নামলাম রিক্সা থেকে, এখন ফুচকার অর্ডার দিব, যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফুচকার দোকানটা, এখান থেকেই খাবো হয়তো। এই মামাটা ফুচকা অনেক ভালো বানায়, আমি এখান থেকে আগেও খাইছি। তো এখানে আমাদের ফুচকা প্রিপারেশন নিচ্ছে। ফুচকা সব দেখেই আমার এখনই মনে হচ্ছে আমি খেয়ে ফেলি, না বানানোর আগেই। তো মামাটা অনেক সুন্দর করে ফুচকা বানাচ্ছিল, দেখলাম। ওইখানে ফুচকা বানানো হচ্ছে, আর এদিকে আমার মুখের মধ্যে সমুদ্রের পানি ঢেউ খেলতেছে। এখানে ফুচকা বানানো প্রায় হয়েই গেছে। সব দুইটা প্লেটের মধ্যেই সুন্দর করে সব ফুচকা দিয়ে দিচ্ছে। এখানে ফুচকার মশলাটাও সুন্দর করে দিয়ে দিচ্ছে মামা। আর এখানে শসা কুচিগুলোও সুন্দর করে ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছে। আর আমার কেন জানি মনে হচ্ছিলো যেহেতু আমি ভিডিও করতেছি এই জন্য উনি একটু বেশি বেশি করে স্টাফিংসগুলো দিচ্ছিল। যাই হোক, হয়তো বেশি করে দেয়, আমি না জেনে না বলি, বাট আমার দেখে যেটা মনে হলো। তারপরে যে ডিম কুচি দিয়ে দিচ্ছে সুন্দর করে। দেখে ফুচকাটা অনেক বেশি লোভনীয়ই লাগতেছে। এখন দেখি কেমন হয়। আর ফুচকার মধ্যে মেন হচ্ছে টক, এটাই হচ্ছে মেন। ফুচকা রেডি, উনি আমাদেরকে নিয়ে এসে দিয়ে দিলেন। স্ট্রিট সাইডে বসে থেকে ফুচকা খাচ্ছি, এরকমই টুলের উপরে রেখে খেতে হবে, এটা জেনেন। তো ফুচকাটা দেখে ভালোই লাগতেছে। ওইখানে আন্টি তো অলরেডি খাওয়া শুরু করে দিছে টক না নিয়ে। আর আমি তো একদম বেশি করে টক নেব, কারণ আমার টকটা অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় যে ফুচকাতে টকটাই নেই, যত বেশি টক হবে ওই জিনিসটা তত বেশি ফুচকাটা মজাদার হবে। তো আমি অনেকগুলো করে টক নিয়ে নিলাম, একদম অনেকগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন কত বেশি নিয়েছি। So this is the time for my first bite, and yeah, it's really tasty. অনেক মজা ছিল, এবং টকটাও অনেক বেশি মজা ছিল। আর এটা হচ্ছে আশেপাশের ভিউ। পরিবেশটা প্রায় আজকে ফাঁকাই ছিল। সন্ধ্যার পর যেহেতু এগুলো জায়গায় অনেক বেশি ভিড় থাকে, তারপর আজকের দিনটা ফাঁকাই ছিল। রোডেও তেমন একটা খুব একটা গাড়ি ঘোড়া ছিল না, সো পিসফুলিভাবে খাওয়া যাচ্ছে। আর আমাকে তো দেখে মনেই হচ্ছে যে আমি একদম পাগল হয়ে গেছি ফুচকা খাওয়ার জন্য, কেমন যেন লাগতেছে আমার নিজেই। বাট যাই হোক, ফুচকাটা অনেক বেশি মজার ছিল।
দেখতে দেখতে প্রায় ফুচকা খাওয়া আমার শেষ, একদম আর লাস্ট 2টা পিস আছে, এটাও একদম খেয়ে ফেলবো। সো ফাইনালি ফুচকা খাওয়া ডান। এখন বিল পেমেন্ট করার পালা। বাট বিল পেমেন্ট করতে যেয়ে দেখি মামাটা নোটিস করছে যে আমরা ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও করতেছিলাম এত কিছু। সো মামা বললেন যে দাও আপনাদের চ্যানেলটা দেন, আমরা সাবস্ক্রাইব করে দেই। তো আমার চ্যানেলটা ওনাকে খুঁজে দিলাম, উনি সাবস্ক্রাইব করলেন, ভালোই লাগলো, নতুন একটা সাবস্ক্রাইবার পাইলাম। সো সব শেষে এখন আবার বাসার দিকে রওনা দিচ্ছি। রিকশায় উঠে পড়লাম, আরদি আছে, আম্মু উঠে পড়বে, আমরা সবাই মিলে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আজকে মনে হয় আমার ভাগ্যটা একদম ডিসাইডেড করা ছিল যে আজকে আমাকে দেখতে ভূতের মতোই লাগবে, কারণ আসার সময়ও রোড লাইট ছিল না, অন্ধকার হয়েছিল। এখন যাওয়ার সময়ও তেমন খুব একটা আলো নাই, যার কারণে আমাকে দেখতে একদম ভূতের মতো লাগতেছে। যেটুকু টাইমে আলো আসতেছে, অনেক বাড়িঘর বা দোকানপাটের কারণে একদম আলো, ওই সময়টুকু ঠিক লাগতেছে, বাকি টাইমটুকু আবার ভূতের মতো। সো দেখতেই দেখতে বাসায় চলে আসছি। এখন হচ্ছে ড্রিঙ্কস নিতে নামবো, কেন জানি হুট করে ড্রিঙ্কস সামথিং খেতে মন চাইলো। সো দোকানে নেমে পড়ছি। এখন আমি আমার ড্রিঙ্কস নেওয়ার জন্য যাচ্ছিলাম। আঙ্কেলটাকে জিজ্ঞাসা করলাম যে ড্রিঙ্কের সাইড কোনটা, উনি বললো ওই দিকে। আমি ওই দিকেও গেলাম, পরে দেখি সব প্যাকেট করা, আমি খুঁজেই পাচ্ছিলাম না ওটা রাখছে কোথায়। পরে দেখলাম ওই দিকে একটা মিনি ফ্রিজের মতো আছে। সো এখানে গেলাম, যে দেখি হ্যাঁ এখানে সব কিছু স্টোর করা আছে। তো দেখতেছিলাম কোনটা নেই। তো প্রথমে ভাবলাম যে কোকাকোলা খাই, এটা হয়তো ভালো লাগবে। সো সবগুলোর মধ্যে ওইটাই আমার ভালো লাগছে দেখে, এই জন্য আমি কোকাকোলাই সিলেক্ট করলাম, ওটা বের করে নিলাম। বাট পরে কেন জানি মনে হলো যে না এটা না খাই, ড্রিঙ্কও খাই। সো ওটা রেখে দিয়ে ড্রিঙ্কও নিলাম। আসলে কোকাকোলাটা পরে আম্মু নিয়েছিল আম্মুর জন্য, তো আমি ড্রিঙ্কও নিলাম। ড্রিঙ্কও নিয়ে বাসার দিকে যাচ্ছি আগাই, কারণ এইটুকু হাঁটে হেঁটেই যাবো, কারণ রিক্সা ছেড়ে দিছি। আর রাস্তায় ড্রিঙ্কও খেতে খেতে যাচ্ছি, ভালোই লাগতেছে। ড্রিঙ্কোর অনেকগুলো ফ্লেভার থাকে, সবগুলোর মধ্যে আমার এই লিচি ফ্লেভারটাই বেশি ভালো লাগে, এই জন্য অল দ্য টাইম আমি এটাই খাওয়ার ট্রাই করি। অ্যান্ড এগেইন আমাকে ভূতের মতো লাগতেছে, কি আর করার। আর দিয়ে একটা চকলেট ফ্লেভারের মিল্কশেকের মতো কিছু একটা নিয়েছিল। ছোটো বোনদের কাছ থেকে নিয়ে খাবো না, এটা হতেই পারে না। ও তো প্রথমে দিচ্ছিলই না, পরে ওর কাছ থেকে নিলাম। এটাও অনেক বেশি ইয়াম ছিল। দেন আমি আমারটা খেতে খেতে আবার বাসার দিকে ফিরে যাই। এতটুকুই আজকের জন্য।